হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে ভাবলাম যে ফ্রিজটাকে ক্লিন করে নিই, কারণ অনেক দিন ধরে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। আর তার সাথে সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করে নেব আমার ফ্রিজের মধ্যে কি কি থাকে। আজকে আমার ফ্রিজের মধ্যে সবজি একদমই নেই, খুবই কম আছে, কারণ সবজিটা শেষ হয়ে এসছে। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার হাজব্যান্ড ডেলি অফিসে যাচ্ছে বলে টাইম হচ্ছে না। আর এইটা দিয়ে আমি ফ্রিজটাকে পরিষ্কার করব। এটা খুবই সুন্দর একটা জিনিস ক্লিন করার জন্য। এটাকে আমরা যে বাসন ধুই, সেই বাসন ধোয়ার যে লিকুইড থাকে, তো সেই লিকুইড 2-3 ফোঁটা নিয়ে, বেশি নয়, মাত্র 2-3 ফোঁটা নিয়ে তার ভিতরে যদি আমরা জল দিয়ে আর এই কাপড়টাকে আগের থেকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে জল ঝরিয়ে দিয়ে তারপরে ওই যে লিকুইড আছে, লিকুইড জলে ডুবিয়ে ভালো করে নিংড়ে দিয়ে আমি যদি মুছে দিই তাহলে খুব ভালো পরিষ্কার হয়। এটা আমার কিচেনের কাজে ভীষণ হেল্পফুল, খুবই ভালো পরিষ্কার হয় ওটা দিয়ে। আর এটা এমন একটা জিনিস যে ভালো করে ধুয়ে আবার জল নিংড়ে শুকিয়ে দিলে শুকিয়ে যাবে, কিন্তু ছিঁড়েও যায় না, ফেটেও যায় না। খুবই ভালো জিনিস এটা। তো আমি এটা দিয়েই পরিষ্কার করি। তারপরে এগুলো তো কী আছে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি আমার মধ্যে কি থাকে। এটা চিকেন তন্দুরি বা চিকেন পকোড়া এইসব বানানোর জন্য একটা মশলা এনেছিলাম। এটা তো চিজ দেখতেই পাচ্ছ। তো টুকটাক জিনিস মোটামুটি একটু শেয়ার করে নিচ্ছি। এটা সেজওয়ান 2 বোতল আছে। আর এটা হলো ইয়াকুল দুধের মতন একটা জিনিস, তো বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আর মোটামুটি টুকটাক জিনিসও আমার বাসনপত্র নয়, টুকটাক জিনিস। একটাতে মিষ্টি আছে, একজন মিষ্টি দিয়েছিল, মিষ্টি আছে। তো এইসব জিনিসগুলো এটার মধ্যেই আমি ঢুকিয়ে রাখি। আর বসে বসে হচ্ছিল না, নিচে বসছিলাম তো হচ্ছিল না, তো ওই জন্য স্টুলটা এনে স্টুলের উপর বসে আবার আমি পরিষ্কার করে দিচ্ছি। আর টুকটাক যেসব সবজিগুলো ছিল, তো সেটাকে আমি উপরের দিকে তুলে দিলাম, কারণ এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো এই হচ্ছে। আর সবজি তো আনতে যাব, কারণ ওই যে বললাম হাজব্যান্ডের টাইম হচ্ছে না বলেই হচ্ছে না। ও তো রাত 12টা 12:30 করে আসছে, আর তখন তো কোনো মতেই পসিবল নয়। তো যাই হোক, আমি গিয়েই নিয়ে আসবো, ওর অপেক্ষায় থাকলে তো হবে না, ওর তো কাজ থাকতেই পারে। আর এটাকে উপরের যে আছে ওটাকে বার করার চেষ্টা করলাম, কিন্তু যেহেতু আমি বরফটাকে গলাইনি, বরফ খুব একটা জমেনি, কিন্তু তাহলেও বেরোচ্ছিল না। তো আমি আর জোর করলাম না, কারণ কাঁচের জিনিস তো জোর করলে আবার ফেটে যাবে। আর এখানটা দেখো, এটা কোকম আছে, তারপরে এটা মেয়োনিজ। এইগুলো সব আমার ছেলে যে টুকটাক টিফিন বানায়, তোমাদের মাঝে মাঝে দেখেছি। ওটা তো পপকর্ন ছিল। আর চিলি ফ্লেক্স, তারপরে এটা একটা চকলেট আছে, খুব ভালো, বাচ্চাদের মতন চকলেট খেতেও ভালো লাগে। তো এই তোমাদেরকে আরেকবার উপর থেকে ট্যুর করে দিয়ে, এখানে উপরে ছিল ডিম আর নেল পলিশ রাখি, তারপরে মশলার সব ছিল। আর আমি কেক বানাই বলে বেকিং পাউডারও ছিল। আর এখানটায় চিলি ফ্লেক্স, অরিগানো এইগুলো রেখেছি, নানা রকম সস রেখেছি, সয়া সস, টমেটো সস নিচে শেষ হয়ে গেছে, তো আরেকটা এনেছি কিন্তু রাখা হয়নি। আর ইনো আমি সব সময় কাছে রাখি। ওষুধ কিছু থাকে যেগুলো ভিতরেই রাখি, আমি ফ্রিজে রাখি। আর চাউমিনের মশলা, এটা একটা লঙ্কার আচার, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো নানা রকম ফ্লেভার আছে, এই কেক বানানো বা বিরিয়ানি বা এরকম নানা কিছু বানানোতে কাজে লাগে। এটাও একটা ফ্লেভার। আর মিছরির দানাও কিছুটা রেখেছি, আমি শেষ করিনি, কারণ অনেক সময় লাগে, বাচ্চা ঘরে থাকলে অনেক সময় লাগে। আর আমের আচার এই। আর কেক বানানোর জন্য তো বললাম আগে থেকে সব কিছু আছে। তারপরে টমেটো সস, সয়া সস, চিলি সস, এগুলো তো রাখতে হয়। তো বন্ধুরা, এই হলো আমার ফ্রিজ ট্যুর। আমি ফ্রিজের মধ্যে কী কী রাখি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার মিডল ক্লাস ফ্যামিলির ফ্রিজে এর থেকে আমি তো বেশি কিছু রাখতে পারি না, তো মোটামুটি যা ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার এই ফ্রিজটা কমসে কম 14 বছরের উপরে হয়ে গেল, অনেকটাই পুরনো। তো যাই হোক, আমি অনেক যত্নে রেখেছি ফ্রিজটাকে, দেখতেই পাচ্ছ। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, বাই।